কি বাবা? এটা তাল না তালে শ্বাস? কি করে খেতে হয় জানো? দেখাও তো আমাকে। চামচ দিয়ে কি চামচ দিয়ে হোয়াইট আছে সেটা খেতে হয়। ও, আর উপরে এটা ফেলে দিতে হয়? কত দেখি কেমন, আমাকে বলো টেস্টটা কেমন। কেমন খেতে? ভালো, দারুণ কিন্তু। কার মতো খেতে? লিচু। লিচুর মতো? কি বলো? এটা ছাইয়ে যে ভিতরে আছে ওটা লিচু। ওটা তালের শ্বাস বলে। তাহলে খেয়ে দেখো। দেখি তার খাওয়া শেষ, এবার বাকিটা আমাকে খেতে হচ্ছে।